কৃত্রিবাসী রামায়ণ অযোধ্যা কাণ্ড জটায়ু সহিত রাবণের যুদ্ধ জটায়ু নামেতে পক্ষী গরুর নন্দন দূর হইতে সুনীল সে তার ক্রন্দন আকাশে উঠিয়া পক্ষী চতুর্দিকে চায় দেখিল রাবণ রাজা সীতা লয়ে যায় ত্রিভুবনে যত বীর পক্ষীর গোচর দেখিয়া চিনিল পক্ষী রাজা লঙ্কেশ্বর দুই পাখা পোষারিয়া আগুলির বাড় রাবণেরে গালি দিয়া মারে পাকসার রাগ দিয়া বলে পক্ষী নিশাচর। আপনা না জানিস তুই পাপি দুরাচার কোন দোষে হরিলি রে রামের সুন্দরী রঘুনাথ নাহিহিংসে তোর লঙ্কা পুরি। সুরপন খা গিয়াছিল রমণের সাধে তার সেই অপরাধে দশরথ রাজা বড় ধর্মেতে তৎপর পুত্রবধূ হরিলি তাহার নাহি ডর কি কব হয়েছি বৃদ্ধ হইল ভতা নতুবা ফলের মতো ছিলিতাম মাথা পাকসাট মারে পক্ষী আর দেয় গালি রাবণের সঙ্গে যুদ্ধ করে মহাবলী আকাশে উঠিয়া দেখে রাম বহুদূর আছড়ে কামড়ে তার রথ কৈলচুর আকাশে উঠিয়া পক্ষী ছো দিয়া সে পড়ে রাবণের পৃষ্ঠ মাংস থাকে থাকে পারে। ছিলিল ঠোঁটের ঘায়ে সারথির মুন্ড প্রথধ্বজ ভাঙ্গিয়া করিল খণ্ড খণ্ড অতি ব্যস্ত দশানন্দ জলে ক্রধানলে রথ হইতে সীতারে রাখিল ভূমিত্রে ভূমি রাখি সীতারে সে উঠিল আকাশে সম্বরেন বস্ত্র সীতা আসে। পলাইতে চান সীতা নাহি পান পথ চতুর্দিকে মহাবন বেষ্টিত পর্বত ভয়তে কান্দেন সীতা করিয়া ব্যাগ্রতা অন্তরিক্ষে হাহাকার করেন দেবতা চুজে পক্ষীরাজ কিন্তু অন্তরেতে ত্রাস বৃক্ষডালে বইসে তার ঘন বহে শ্বাস বলে টুটা পক্ষীরাজে দেখিয়া রাবণ মায়া করি রক্ষান করিল সাজান আরবার রাবণ সীতারে তোলে রথে চলিল সে মহাবলী পূর্ণ মনর্থে আরবার জটায়ু সাহসে করিভর মহাযুদ্ধ করে পক্ষী অতি ঘোরতর রাবণ বলিল পক্ষী সুনহ বচন পর লাগি প্রাণ কেন দেহ অকারণ অতঃপর পক্ষীরাজ নিজ প্রাণ রক্ষ যাবৎ তোমার আমি কাটি দুই পক্ষ দুই জনে ঘোর রবে হইল গালাগালি দুই জনে যুদ্ধ করে দোহে মহাবলী অঙ্কুশ না মানে মত্ত মাতঙ্গ যেমন কেহকারে করিতে নারিল নিবারণ রাবণের মুকুট সে রত্নেতে নির্মাণ ছোট দিয়া পক্ষী তাহা করে খান খান পূর্বপুণ্যে রাবণের রহে দশ মাথা শিবের প্রসাদে তাহা না হয় অন্যথা কিন্তু কেশ ছিরিয়া করিল খণ্ড খণ্ড নিষ্কেশ হইল রাবণের দশ মুণ্ড পক্ষী যুদ্ধে তাহার হইল অপমান ধরিয়াছে সীতারে কেমনে ছাড়ে বান আরবার বার সীতারে রাখিল ভূমিত্রে প্রথশুদ্ধ রাবণ উঠিল নভস্থলে বত্রিশ হাজার বান রাবণ অ্যারিল সর্বাঙ্গে ফুটিয়া পক্ষী কাতর হইল দুর্জয় রাবণ রাজা ত্রিভুবন জিনে কি করিতে পারে তারে পক্ষীর পোড়াণে রামের অপেক্ষা করি রহে পক্ষীবর প্রাণপণে জুঝিল সাহসে করিভর রাবণ দেখিল পক্ষী বলে নাহি টুটেন অর্ধচন্দ্র বানে তার দুই পাখা কাটে ভূমিতে পড়িয়া পক্ষী করে ছটফট আসিয়া কহেন সীতা পক্ষীর নিকট আমার লাগি শ্বশুর হারালেন জীবন রাবণের হাতে আছে আমার মরণ আমার হইল জন্ম রাবণ কারণ আর না পাইব শ্রীরামের দর্শন যাবত না দেখা পান শ্রীরাম লক্ষণ তাবৎ কহিবে তুমি মম বিবরণ প্রভুরে দেখো যদি বনের ভিতর বলি তোমার সীতা নিল লঙ্কেশ্বর সাগরের পারে ঘর বইছে লঙ্কা পুরি অন্তরিক্ষে লয়ে গেল তোমার সুন্দরী জটায়ু বলেন সীতা নাহি মরহাত যত যুদ্ধ করিলাম দেখিলে সাক্ষাৎ আমার বচন শুন না কর ক্রন্দন তোমারে উদ্ধারিবেন শ্রীরাম লক্ষণ উভয়ের কথা শুনি দশানন হাসে রথ দেখি জানকি কাঁপেন মহাত্রাসে পুনর্বার সীতারে তুলিল রথ পরে সীতার বিলাপ শুনি পাশান বিদরে অসার ভাবিয়া সীতা পানকুল অতিকৃষা দিনবেষা কান্দিয়া আকুল সীতার বিলাপ কত লিখিবে লেখনি গরুরের মুখে যেন পড়িল সাপিনি সীতা যত গালি দেন রাবণ না শুনে রথে চরি বায়ুবেগে উঠিল গগনে রাবণ যুদ্ধে হইল লণ্ডভণ্ড কি জানি আসিয়া রাম কাটিবেন মুন এই ভয় রাবণ পলায় ঊর্ধ্বশ্বাসে তার সহ যাইতে না পারিল বাতাসে